ডাই করো আর কি হ্যাঁ 8 কেজি ওজনের ডাই মেলা ওজন যে রক গলি জায়গা গেছে আমার এটা বিশ্বাস করবা গেলে তাহলে বুঝেন যে কি পরিমাণের ওজন আচ্ছা এটা দিয়ে 1.5 ইঞ্চি পাইব আমরা ডাই করবো আজকে এই দেখেন কি সুন্দর ডাইগুলি করি এইদিকে লোক কাছে থেকে আর কাছে ওকে ডাই করা আমাকে কমপ্লিট এখন খোলার পালা ও এক চান্সে কত সুন্দর ডাই হয়ে গেছে এক চান্সে কত সুন্দর ডাই গেছে বন্ধ করো নাই বন্ধ করে দাও